নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আজকে আমি নিয়ে চলে এসেছি একটা আনবক্সিংয়ের ভিডিও। তো কি আছে বলো তো, এই বক্সটার ভেতরে একটা খুব সুন্দর একটা জিনিস আছে, সেটাই তোমাদেরকে দেখাতে চলে এসেছি। আর এটাতে আছে টপ বেসিনগুলো ব্ল্যাক কালারের। তো তখন আমি ডিসিশান নিয়েছিলাম যে টেবিলটা হবে হোয়াইট কালারের, আর তার উপরে কিন্তু ব্ল্যাক কালারের টপ বেসিনটা থাকবে। তো অনেক খোঁজাখুঁজির পর আমি অনলাইনেই নিয়েছিলাম ব্ল্যাক টপ বেসিনটা, আর তখন আমার পছন্দও হয়েছিল। তারপর অনেকগুলো দেখি স্ক্র্যাচ পড়ে আছে, সেই জন্যে মনটা একটু খুঁতবুদানি লেগে গেল বলে আমি এটা ক্যান্সেল করতে বাধ্য হলাম। যখন ভিডিও করছিলাম তখন আমি জানিনি যে বেসিনটা নিব না, সেই জন্য ভিডিওটা করেছি, আর সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আবার একটা নতুন বেসিন অর্ডার দেব, সেটা তোমাদের সঙ্গে পরে